আজকে আমরা চলে এসেছি মেসেঞ্জর ড্যামে। উপরে পাহাড় আর মাঝখানে আছে নীল জল। তো জায়গাটা দেখতে সত্যি অসাধারণ, অসামান্য। আর অনেকদিন পাহাড়ে এলাম, দেখতে দারুণ লাগছে। তো মেসেঞ্জারের পুরো ব্লগটা তোমাদেরকে দেখাবো, তার জন্য একটু ভিডিওটি না কেটে পুরোটা দেখতে থাকো। তো এখন বাজে সকাল 6টা আর আমরা হোটেল জাস্ট চেক আউট করলাম। আর এখান থেকে একটা লোকাল অটো নিয়ে আমরা যাব এখন মেসেঞ্জারের দিকে। তো চলো এবার অটোতে করে যা যাক, আর পুরো রাস্তার দৃশ্যটা তোমাদেরকে দেখাবো আর মেসেঞ্জারে গিয়ে কথা হচ্ছে। এই হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আমি হলাম রাজু আর আজকে আমরা চলে এসেছি মেসেঞ্জরে। যেটা তারাপীঠ থেকে মোটামুটি 65 কিলোমিটার। তো তারাপীঠ থেকে মোটামুটি এখানে আসতে টাইম লাগে 1.5 ঘন্টা মতো। আর এখানে আমরা অটো ভাড়া করেছিলাম, অটো ভাড়াটা নিয়েছে আমাদের যাতায়াত 1100 টাকা মতো। তো আমার সামনে দেখতে পাচ্ছ এটা হলো মেসেঞ্জর ড্যামের যে জলটা আছে, একদম নীল আর প্রচুর নিচে। দেখো দেখতে দারুণ লাগছে। আর আমার এপাশে পিছনেও বিরাট পাহাড় আছে আর আমার এদিকটাও বিরাট বড় পাহাড় আছে। তো পাহাড় একদম ভর্তি, দুখানা পাহাড়ের মাঝখানে মেসেঞ্জর ড্যামটা দেখতে অসাধারণ লাগবে। যদি কোনো সময় বীরভূম বা তারাপীঠে আসো, অবশ্যই আমি সাজেস্ট করব যে তোমরা আসো। আর এখানকার একটা বিশাল ব্যাপার হলো চারিদিকে পাখি ভর্তি। টিয়া পাখি প্রচুর পরিমাণে, যেমনটা তোমাকে দেখালাম। ও তাদের আওয়াজটা এত ভালো লাগবে তোমার, কি বলবো, অসাধারণ একটা লাগবে। তো নিচে ওই গাছগুলো দেখো কিভাবে টিয়া পাখিগুলো বসে আছে, যদি আমি ঠিকঠাক করে দেখাতে পারছি না, উঠছে প্রচুর। এই গাছগুলোতে টিয়া পাখি খুব ভর্তি। অ্যাকচুয়ালি জলকে আটকে রাখা হয় এই ড্যামগুলোর মাধ্যমে। আর যখন জলের প্রয়োজন হয় তখন এই ড্যামের যে দরজাগুলো আছে সেগুলো খুলে দেওয়া হয় আর মানে এই নদীর অপর প্রান্তে জলগুলো পৌঁছায়। যেমনটা তোমাদেরকে দেখাবো, এই পাশে দেখো জল একদম বিরাট ভর্তি। আর এ পাশটাতে জল একদমই নেই, ওই যে নদী দেখা যাচ্ছে, জল একদমই নেই। ওখানে জল ছাড়া হয় তখনই ওখানে জল গিয়ে পৌঁছায়। মোটামুটি অনেক জায়গা ঘুরেছি, তবে মেসেঞ্জর ড্যামের মতো জায়গা খুব কম আছে। কারণ এখানকার একটা ব্যাপার হলো রং বেরঙের নানা রকম পাখির জন্য টিয়া পাখি ভর্তি। তো আশেপাশে আপনি শুধু টিয়া পাখি দেখতে পাবেন, মানে এত বিশাল পরিমাণে টিয়া পাখি। আর যে জলগুলো আছে সমুদ্রের জলের মধ্যে একদম নীল,
আর আমাদের সামনে পাহাড় আছে, পাহাড়টায় উঠবো বলে আশা করছি। তো চলো তোমাদের কিছু টিয়া পাখি দেখাই আর সাথে পাহাড়েও উঠি। এখানে বাইরে লেখা আছে যে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করা একদমই মানা, বাট আমরা এত সকালবেলা এসেছি, এখানে কেউ নেই, তো ভিডিও নির্দ্বিধায় করতে পারছি, ছবিও নির্দ্বিধায় তুলতে পারছি। তো অ্যাকচুয়ালি এটা হলো ঝাড়খণ্ড রাজ্যের মধ্যে, এটা পশ্চিমবঙ্গের মধ্যে নয়, ঝাড়খণ্ড রাজ্যের মধ্যে। আর এখানে তেমন কিছু দেখলাম না, সামনে জাস্ট দেখলাম কখনো ফটোগ্রাফার আছে, তাদের ডিএসএলআর হাতে নিয়ে আর কিছু গিটার রেখে দিয়েছে, মানে আপনাকে গিটার নিয়ে যদি আপনি ছবি তুলতে চান তো তার জন্য কিছু পে করতে হয়। তো চলো এখন সামনে যাওয়া যাক, ওই পাহাড়টা দেখা যাচ্ছে ওখানে উঠবো, তো অবশ্যই সাথে থাকো। তো এগুলো হলো ড্যামের পিছন দিকটা, যেখান থেকে জল ছাড়া হয়, আর এপারে একদম জল নেই, তাই একদম শুকনো। তো ম্যাসেঞ্জার ড্যামটা অ্যাকচুয়ালি বিখ্যাত জলের জন্য আর দুপাশে পাহাড়ের জন্য। তবে এখানে এসে নতুন যে জিনিসটা দেখলাম, মানে যেটা আমার অজানা ছিল আর আশা করি তোমাদেরও, সেটা হলো পাখি। আমার মনে হয় ম্যাসেঞ্জারটাকে বলা হয় পাখি রাজ্য, এত বিরাট পরিমাণে পাখি। আর ড্যামটার নিচে এরা বাসা বেঁধে আছে। তো এখন আমরা চলেছি এই পাহাড়টায় ওঠার জন্য, রেডি হয়েছি একদম, আর রাকেশ দাও রেডি আর আমরা সবাই রেডি। তো চলো পাহাড়টায় ওঠা যাক। তো এখন এই জায়গাটায় এসছি, আর ওই যে নিচে ওখানে নামবো, আমরা নামার চেষ্টা করবো, কারণ উপরে পাহাড়ে ওঠার পথ এখন বন্ধ আছে, খোলেনি, খুব সকালে এসছি। তো ওখানে নামি, জায়গাটা খুব খারাপ কিন্তু তাও নামবো, চলো ওখানে নামা যাক। তো ম্যাসেঞ্জারে আসার কথা বলছিলাম, কারণ এখানে এলে তুমি পাহাড়ের ফিলটাও পাবে, নদীর ফিলটাও পাবে, আর জঙ্গলের ফিলটা তো পাবে। যখন দেখতে পাচ্ছ আমার পিছনে জঙ্গল আছে, তো জঙ্গলের পথটা দিয়ে যাচ্ছি আমি, যদিও এখন একা। সত্যি অসাধারণ একটা অনুভব হচ্ছে, আর অক্সিজেনের এখানে ভরপুর যোগান, মানে এখানে এলে আপনার কোনোদিন শ্বাসকষ্ট হবে বলে আমার মনে হয় না। তো চলো এগোতে থাকি এবার। তো এই হলো ম্যাসেঞ্জার ড্যামের উল্টো দিকটা, যেখানে একদম জল নেই আর একদম পাথরে ভর্তি। রাস্তাটা অনেক খারাপ ছিল, তাও এসছি ভিডিও করার জন্যে। এর অপরে আছে যে জল, নীল জল দেখাচ্ছিলাম তোমাদের, সেখানে বোটিং করারও সুবিধা আছে, তবে সেটা 10টার পর যদি এখানে দর্শনার্থী কেউ আসে তাহলে। তো জানি না সেখানে যেতে পারবো কি না, তো যদি হয় বোটিংটাও দেখানোর চেষ্টা করব। তো এখন আমরা ওই ড্যামের পাশে যে একটা সুন্দর জেটি মতো করা আছে, এটা প্লাস্টিকের কিছু দিয়ে করা, তো এটা ফিল অসাধারণ আর হেভি ঢেউ আছে। আমি একবার উঠছি একবার নামছি। তো অনুভূতিটা সত্যি দারুণ।
তো অবশ্যই তোমরা জেটির এখানে নামলে একটু সাবধানতার সাথে নেমো, আর ঢেউর আনন্দ নাও, সত্যি দারুণ লাগবে, অসাধারণ একটা ফিল লাগছে। তো অনেকক্ষণ ওয়েট করার পর দেখলাম যে এখনও পর্যন্ত গেট খোলেনি। আর একটা জায়গায় খেলাম ডিম টোস্ট। তো তারা বললো যে একটা ভালো নাকি একটা গ্রাম আছে উপরে, তাই আর লোভ সামলাতে পারলাম না, গ্রামের লোকদের মানে যারা তালাটা খোলে তাদের পারমিশন ছাড়াই এক প্রকার চুরি করে উঠে এলাম। তো এই মুহূর্তে আমরা চলে এসেছি ওই পাহাড়টার একদম টপে, বাট এখানে যে আদিবাসী গ্রামটা ছিল তো তাদেরকে দেখতে পাইনি, হয়তো রাস্তাটা গুলিয়ে ফেলেছি। তো পাহাড়ের উপর দিয়ে ভিউটা জাস্ট অসাধারণ লাগছে। তো ওই পথটা খুঁজে পাইনি, অন্য একটা পথ দিয়ে যাচ্ছি, এটা হলেও হতে পারে, না হওয়ার চান্সটাই বেশি। তো চলে যাই ঝোপঝাড় ঠেলে। নামতে আর উঠতে একদম ঘাম পড়ছে প্রচুর। তো নিচে নেমে এবার যাই, কোনো আদিবাসী গ্রাম এখানে খুঁজে পাইনি। তো এখন আমাদের দেখা হয়ে গেছে ড্যাম, আর উপরে পাহাড়টা উঠলাম সেটা দেখালাম। তো এবার ড্যাম থেকে বের হব আর নিচে দেখি যদি বোট রাইডিংটা করা যায়। তো সত্যি জায়গাটা এত ভালো, আর এখানে এত পরিমাণে সুন্দর হাওয়া যে তুমি একদম শরীর ঠান্ডা হয়ে যাবে, আর এখান থেকে যেতে ইচ্ছা করছে না। জায়গাটা সত্যি খুব ভালো, কিন্তু আমাদের যেতে হবে, কারণ আমাদের ট্রেন আছে 2:05, তো আমাদের 1টার মধ্যে মোটামুটি পৌঁছে যেতে হবে। আর অটোওয়ালা অনেকক্ষণ থেকে আমাদের জন্য ওয়েট করছে। আর এখানে এখনও পর্যন্ত পাইনি কোনো কিছু রাইডিং করার জন্য, মানে বোট যে রাইডিংয়ের কথা বলছিলাম, এখানে যে বোটগুলো চলে আর কি, তো সেরকম কোনো ব্যবস্থা নেই এখানে। তো দেখা হচ্ছে অন্য কোনো এরকম একটা ইন্টারেস্টিং ব্লগে। তো ততক্ষণে অবশ্যই আমার সাথে থাকো আর দেখতে থাকো র্যান্ডম রাজু। তো এখন এসছি যেখানে বোর্ডিং হয় সেখানে, বাট এখানে 300 টাকা করে পার হেড চাইছে, কিন্তু তাও শর্ত হবে না, কারণ আমরা দুজন মাত্র আছি। তো দুজন নিয়ে তো আর যাওয়া যায় না, তাই যাত্রী যদি বেশি হয় তো এখানে নৌকোতে ওঠা যাবে বললো এরা। তাও এখানে যাত্রী নেই, নিচের দিকে একটু নামবো বোটটা তোমাদেরকে দেখানোর জন্য। তো এই হলো সেই বোট, যেখানে সত্যি খুব ভালো একটা জিনিস হলো ভারতের পতাকা রয়েছে, আর সত্যি অসাধারণ বোটটা। এটা যেমনটা বলেছিলাম একটা মোটর আছে, এই মোটরটা, আর এখানে মোটামুটি 5-6 জন হলে তো বোটটা ছাড়া হয়, যদিও এখন কেউ নেই। তো এটাই ছিল আমাদের ম্যাসেঞ্জার যাত্রার পুরো ফুল সেট আপ, ফুল ট্যুর। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে। ম্যাসেঞ্জার ঘুরে আমরা চলে এসেছি রামপুরহাট স্টেশনে, যেখান থেকে গিয়েছিলাম। তো এখান থেকে 2:05 ট্রেন আছে। তো থ্যাংক ইউ, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।